আসলে সবই যে দামি সাদা করে আমার মায়ের সবে যে দামি সাদা করে অধিক দামি আমার মায়ের মাকে ছাড়া চাই না ওরা মাকে ছাড়া চাই না ওরা হীরা মণির কত শত কে বলি তুমি সুন্দর আমাদের মায়ের মতো রাধে বলি তোমরা মিষ্টি আমার মায়ের মতো আমার মায়ের মতো আমার মায়ের মতো। আচ্ছা একটা কথা বলবো বাবা, তারা তো নাই ছোট, তুই তো বড় বাচ্চা, তুই কেন জেদ করছিস বল? মা গো, ছোটদের মনের ইচ্ছে পূর্ণ করতে বড়দেরকে জেদ করতে হয়। বেশ, আর যখন তোরা যাবি মনস্থ করেছিস, কিন্তু যেতে দেবো একা নয়, তাহলে দাদু ওই বুড়ো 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 হলেও সে তোর পিতাকে মানুষ ওই বুড়ো একা বুড়ো বলেছে। ওই চুল কার পাকা আছে এই এখন আমায় বুড়ো বলছো? চুলটা কার পাকা আছে এটা আমার পাতা। ও দেখছো কত বিরক্ত করে। আচ্ছা, মা কি বললো? মা কি বললো? আমাদের সঙ্গে যেতে হবে। কোথায়? চলো, আজকে তোমাকে দেখাচ্ছি মজা, চলো। মা হ্যাঁ, অনেক বিরক্ত করো। তারা অনেক বায়না করেছে আমার কাছ থেকে, তারা নাকি পুষ্প সোনা নেবে। আচ্ছা সোনা নিয়ে কি করবে তারা? কানে করবে। শোন বাচ্চা, তুই তো যত 6 ভাই থেকে তুই বড়, তাই তোকে দায়িত্ব দিলাম সর্বদাই তাদেরকে দেখাশোনা করবি আর অতি শীঘ্রই তাদেরকে ভালো। না না না, তুমি এমন একটা কথা বললে না, ভেতরে খুব ব্যথা দিলে। দাদু ভাই জানো, যতই তোমার দিদি ভাই হোক না কেন, তাদের থেকে তুমি কি কখনো অপ্রিয় হতে পারো? কখনোই নয়। তবে জানো দাদু ভাই, বুড়ো হয়ে গেলে মা বাবারা সন্তানটাকে ভালোবাসে না। সেটা হচ্ছে কুশিক্ষা। আমরা তো সেই শিক্ষায় বড় হয়ে উঠিনি। তাই তোমার যে এত অবদান আমাদের প্রতি, সেটা কখনো ভোলার নয় না। তাই চলো চলো না, যাবো ঠিক, হ্যাঁ, কিন্তু বিরক্ত করবে না কিন্তু। আরে শোনো, এই দাঁড়া, এদিকে আয় বাবা, শোন। এই শোন বাবা, আমি যতটা তোকে ভরসা করি, এই বদমাসদেরকে কিন্তু ভরসা করি না। মা, যতক্ষণ তুই থাকবি তাদের পাশে, আমার একটা বিশ্বাস, একটা ভরসা আছে কি নারা তাদেরকে কখনো অন্যায় কর্ম করতে দেবে না, অন্যায় পথে চলতে দেবে না। জানো মা, তুমি যখন থাকো না, এরা আমাকে ঘোড়া বানিয়ে ছেড়ে দেয়। আমাকে আচ্ছা বলো তো, আমি এখন যদি ঘোড়া হয় আর এত আমার 6 দাদু আমার পৃষ্ঠে যদি বসে, আমার মাঝে আর থাকবে না কি বলো তো? আমি তাদেরকে বলে দিচ্ছি আর দুষ্টমি করবে না, তাহলে বকা দিয়ে দাও। আচ্ছা আচ্ছা বাবা, দাদুকে কেউ কিন্তু বিরক্ত করবে না, ঠিক আছে? চলো, আচ্ছা যাবো দাদু, এসো। আসছি, এসো। টানবে না, পড়ে যাবো না, এসো। ঠাকুর সর্বদাই আমার সংসার যেন পরিপূর্ণ হয়ে থাকে, এই সংসার সর্বদাই যেন সুখে থাকে, তোমার কৃপায় যেন সর্বদাই সকলে ভালো থাকে, এইটুকু তোমার কাছে কামনা করি ঠাকুর। সকলকে রক্ষা করো, দুঃখা দুঃখা